হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আমরা আবার খুলনা এসেছিলাম। প্রচন্ড কাজের চাপে একদিন একটু ফ্রি হয়েছিলেন, তো আমাদেরকে বললেন যে ঘুরতে নিয়ে যাবে। কোথায় যাবা আমাকে আস্ক করলো, তো আমি বললাম যে আচ্ছা চলো খুলনা যাই। তো খুলনা আসতে আসতে দুপুর হয়ে গেল। ভাবলাম যে লাঞ্চটা সেরে নেই, তো সেই একই লাঞ্চ আমাদের চুই ঝালের গরুর মাংস দিয়ে লাঞ্চ করলাম। এরপর খুলনা শহরের ভিতরে একটা পার্কে আসলাম। তো পার্কটা আপাতত পরিত্যক্ত আছে, তো বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। দেখুন পার্কটা ভালোই সুন্দর ছিল। তো অনেক ঘোরাঘুরি কেনাকাটার পরে নাইফের জন্য কিছু খেলনা কিনলাম। তো তারপরে আমরা আসলাম একটা দোকানের সামনে, এশিয়ান স্কাই শপ। এখানে জিমের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। তো তার সামনেই ছিল সুন্দর দুটো নার্সারি, সেখানে অনেক ফুল গাছ ছিল। তো ফুল গাছ থেকে লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম। বাসা কাছে হলে অবশ্যই এখান থেকে কিছু ফুল গাছ নিয়ে আসতাম। দেখুন কি সুন্দর সুন্দর ফুল গাছ দেখলে আমার মন প্রাণ জুড়িয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর বিমানের ভাস্কর্য। আর দোকানটা এই যে বন্ধ, বলুন কেমনটা লাগে। তারপরে দোকানদারকে ফোন দিয়ে আনা হলো। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিম করার ইনস্ট্রুমেন্ট আছে এখানে। অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা জিম করার জন্য একটা ইনস্ট্রুমেন্ট দরকার, আমার ট্রেডমিল দরকার। ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার পর থেকে এবং ব্লাডে কোলেস্টেরল বাড়ার পর থেকেই একটু স্বাস্থ্য সচেতন হওয়া শুরু করেছি। আসলে আগে এটা ছিলাম না, এখন মনে হচ্ছে যে না, হতেই হবে। এখন যেহেতু মাইল্ড ফ্যাটি লিভার আছে, ভবিষ্যতে দেখা গেছে আরো বেড়ে যেতে পারে। তো এখন থেকেই আমার সচেতন হতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং ডায়েট করতে হবে। তো এই জন্য অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ট্রেডমিল নিব। আর এই দোকানে এসে নাইফের চোখ পড়ে গেল স্পাইডারম্যান এই পোশাকের উপরে। তো নাইফকে পরিয়ে নাইফের বাবা ট্রায়াল দিচ্ছিল, বাট পোশাকটা নাইফের জন্য একটু ছোট হয়ে যাচ্ছিল আর কাপড়টাও বেশি একটা ভালো লাগছিল না। তাই নাইফকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম যে বাবা তোমাকে ভালো দেখে এরকম পোশাক এনে দিব, বাট এখান থেকে এটা এখন নিও না। কি আর করার, বাচ্চাটার মন খারাপ হলো। আর এখান থেকে অনেক কিছু ভালোভাবে দেখে শুনে আমরা একটা ট্রেডমিল নিলাম। তো নাইফের বাবা বলল যে ঘুরতে এসে আমার এতগুলো টাকা তুমি গচ্ছা দিয়ে দিলে। যাই হোক, মজা করে বলছিল, সেও ফিল করছিল যে আসলে আমার এক্সারসাইজ করা দরকার নিয়মিত। তো অনেক কষ্টে অনেক ঝইঝামেলা পার করে ট্রেডমিল নিয়ে আমরা বাসায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ট্রেডমিলের কার্টুন আমার দরজার সামনে। আর নাইফ তার খেলনা নিয়ে এখনই শুরু হয়ে গিয়েছে। তো নাইফের খেলনাগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক সিলেট। এটার উপরে নাইফ ইচ্ছে মতো দাগাতে পারবে, যে কোনো অ্যালফাবেট যা ইচ্ছে তাই লিখতে পারবে, আবার সেটা ডিলিট করে দিতে পারবে। আর এটা হচ্ছে অ্যাভেঞ্জার্স থোর। নাইফ এটা পেয়ে যে এত খুশি হয়েছে, আর কোনো খেলনা পেয়ে মনে হয় কোনোদিন এত খুশি হয়নি। সারাটা রাস্তা মানে সে এটা হাতে রেখেছে এবং খেলেছে এটা দিয়ে। আর এগুলো হচ্ছে মার্শমেলো। খুব খুব মজা ছিল, আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে খেতে খুবই মজা। নাইফও মানে দেখেই বলছে জাম্মু এটা হচ্ছে মার্শমেলো, আমি কিন্তু নামও জানতাম না। তো পরে দেখলাম আসলে প্যাকেটের গায়ে মার্শমেলো লেখা। আর একটা খেলনা এনেছিল, এই যে কাঠবিড়ালি খেলনাটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ম্যাজিক সিলেটটি বের করছি। আর এর মধ্যে ইচ্ছে মতো আপনি যদি নখ দিয়েও কোনো দাগ দেন সেটাও দাগ হয়ে যাবে, প্রবলেম হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি যাইছে তাই আঁকাবুকি করছি এবং এর উপরে কিন্তু দাগ হচ্ছে। আবার এই যে ডিলেট অপশনটা চাপ দিলে এটা ডিলেট হয়ে যাচ্ছে। মানে ম্যাজিক সিলেটটা আমার ভালোই লেগেছে। আর এই যে নাইফের কাঠবিড়ালি খেলনা, এটা আমার খুব পছন্দ। আসলে নাইফের চেয়ে আমি বেশি পছন্দ করে এটা এনেছি। মানে কোনো খেলনা যদি কিনতে যায় দোকানে, সে সব খেলনার নাম জানে। এই যে এটা থোর অ্যাভেঞ্জার্স, মানে সে এটা দেখেই বলতে পেরেছে যে এর হাতে একটা হাতুড়ি আছে, এটা থোর। এর নাম কিন্তু আমরাও জানতাম না। তো নাইফ হচ্ছে খেলনা এক্সপার্ট বলতেই হয়। আর যত যাই বলুন, আমি এই জিনিসটা কিনে খুবই উপকার হয়েছে আমার, খুবই ভালো একটা কাজ করেছি। মানে এখন পর্যন্ত যত যাই কিনেছি এই জিনিসটা আমার সবচেয়ে বেশি কাজে লাগবে আমার জীবনে। ধন্যবাদ সবাইকে।